আজকে একটা দাদার বাড়িতে এসেছি, দাদার অ্যাকোরিয়ামের প্রবলেম নিয়ে। আমি সোহম, ইন্ট্রোডাকশনটাকে দিয়ে দিই। আমি সোহম, ফিশমনি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আসল কাজে আসা যাক। এই দাদার যে অ্যাকোরিয়ামটা আছে, এই দাদার অ্যাকোরিয়ামটা হঠাৎ করে লিক করছে। তো লিক সারানোটা আজকে আমি দেখাবো কীভাবে লিক সারাতে হয়। একটু ভিডিওটা শুরু হতে একটু দেরি হয়ে গেছে। আমি অলরেডি এর যে কাঁচের যে আঠাগুলো থাকে, এগুলো দাদা দোকান থেকে কিনে এনেছে। তো আঠাগুলো খুব একটা ভালো কোয়ালিটি ছিল না, যেহেতু আঠাগুলো অনেক দিন পুরনো হয়েছে, তাই একদম আমি এরকম একটা বাটালির সাহায্যে পুরো আঠাগুলো আমি ছাড়িয়ে ফেললাম। আঠাগুলো ছাড়ানোর ফলে কি হবে, পুরনো যে আঠা থাকে এই আঠাগুলোর স্ট্রেংথ একদম কম। দেখুন হাতে করে ইজিলি একদম এরকম ছিঁড়ে যাবে, আঠার পাওয়ার আর নেই। সুতরাং কি করতে হয় আমাদের, তখন কাঁচে যে আঠাটা থাকে পুরো পেস্টিংটাকে খুলে দিয়ে আবার নতুন করে আঠা মারতে হয়। তো সেটাই আজকে আমি করব। দাদার অ্যাকোরিয়ামটাকে, পুরনো অ্যাকোরিয়াম, ওটাকে আবার নতুন করে তোলার চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন। দাদার কাছে, দাদার অ্যাকোরিয়ামের এবার আমি কোণের যে আঠাগুলো আছে, পুরনো আঠাগুলো, সেগুলো খুব কমজোরি হয়ে গেছে। তো আমি কি করব, এবার ওই কমজোরি আঠাগুলোকে পুরোটা চেঁচে তুলে দেবো। কিভাবে তুলবো আপনারা দেখুন। সামনে সরে একটু, এরকম একটা বাটালি নিতে হবে। বাটালির সামনের দিকটা নিয়ে আবার ওরম করে ক্যামেরা একটা অ্যাঙ্গেলে রাখ, হ্যাঁ এই অ্যাঙ্গেলে, এইভাবে পুরো চেঁচে তুলে দেবো। নেক্সট আবার কি করব, যে জায়গাগুলো দেখবো হ্যাঁ আঠাটা কমজোরি হয়ে গেছে, নখ দিয়ে ফুটলেই আঠাটা উঠে বেরিয়ে আসছে, সেই জায়গাগুলো এরকমভাবে পুরো একদম আঠার যে স্ট্রিপটা, সেগুলো বার করে নেবো। ওটা আমি দুটো জায়গায় ধরতে পেরেছি, সেটা আপনাদের দেখাই। এই একটা জায়গা ছিল, আর এই একটা জায়গা যেমন ছিল, আর একটা ছিল এই কোণটা। দেখুন খারাপ হলে কি করে বুঝতে পারো, দেখুন আঠাগুলো এখানটা, দাদাকে একটু লাইটটা দেখাতে দে। এইখানের আঠাটা পুরো সাদা হয়ে গেছে, একটুও ট্রান্সপারেন্ট নেই। সাদা মানে কি, ভালো করে জুম করে না দেখো, এখানটা সামনে এনে এইখানে দেখুন, হালকা নখ দিলেই কি হচ্ছে জিনিসটা, নখ দিলেই কি হচ্ছে, নখ দিলে ভেতরে এরমভাবে ঢুকে যাচ্ছে, নখটা পুরো এরম আঠার ভেতরে ঢুকে যাচ্ছে। মানে এই আঠাটাকেও আমাকে ছাড়াতে হবে। কিভাবে ছাড়াই দেখুন আরেকবার, জাস্ট এইভাবে নিয়ে এরমভাবে চেঁচে তুলে দিলাম, কি ইজিলি উঠে গেল। দেখুন যেখানগুলো শক্ত থাকে, মানে যেখানগুলো ভালো থাকে, সেখানগুলো চট করে উঠতে চায় না। কিন্তু যে জায়গাগুলো মানে আপনার আঠাটাই বলবে যে আর নিতে পারছি না, ওই জায়গাগুলো এমনি উঠে যাবে নিজে থেকেই। কিন্তু এইগুলো ভালো করে চেঁচে ভালো করে পরিষ্কার করতে হবে, তবে নতুন আঠাটা ভালো করে ধরবে, ফিনিশিং তত ভালো হবে। এই কাজগুলো যত সুনিপুণ হাতে করা যাবে, ততই অ্যাকোরিয়ামের ফিনিশিং ভালো হয়। অবশ্যই এরকম পুঁছে নিতে হবে, যাতে কোনো ডাস্ট পার্টিকেল বা ছোট ছোট আঠার কণা না থাকে। ওই জন্য আমি আরও একবার চাঁচবো, যতবার চাঁচবেন তত ভালো, যত চাঁচবেন তত ভালো, একটুও আঠা লেগে থাকবে না। মোটামুটি হয়ে গেছে, এবার আমি আঠা লাগাবো। আঠা লাগানোর সেই একই নিয়ম।
আমাদের অ্যাকোরিয়াম রিপেয়ারিং এর কাজ মোটামুটি কমপ্লিট। আঠা দিয়ে চতুর্দিক একদম চারদিক ভালো করে ওয়াটারপ্রুফ সিল রেডি। এবার দাদার সঙ্গে পরিচয় করি, মেইন যার বাড়িতে আর কি আমরা অ্যাকোরিয়ামটা সারাতে এসেছি। দাদা একটু এসো। দাদার নাম কি? সাহিল। সাহিল। তোমার বাড়ি কোথায়? কদমতলা পার হাউস। কদমতলা পার হাউসের কাছে হাওড়া সাইডে এসে আমি অ্যাকোরিয়ামটা রিপেয়ার করে দিলাম। তো দাদা আমার কাজ কিরকম লাগলো তোমার? ভালো, খুব ভালো। আচ্ছা, মোটামুটি যেরকম চেয়েছিলে একদম মনোপ্লুত, তো শান্তি, একদম খুশ, স্যাটিসফ্যাকশন? ঠিক আছে, এবার খালি অপেক্ষা অ্যাকোরিয়ামে জল ঢেলে মাছ ছাড়া। তো দাদা কি কি মাছ ছাড়বে সেই বিষয়ে আমি দাদা থেকে অবশ্যই ভিডিও নেবো, এবং কি কি মাছ ছাড়ছে সেগুলো তো আপনাদের সাথে সকলকে অবশ্যই দেখাবো। থ্যাংক ইউ। আমাকে সব থেকে বড় কথা আর একটা মেইন জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে আমাকে যে এনেছে আজকে, যার দৌলতেই দাদার সঙ্গে আমার আজকে পরিচয়, সেটা আমার অনেক পুরনো একটা বন্ধু। সামনে বাবা সামনে, সেটা হচ্ছে এই যে ফোনের ট্রু কলারে সেভ করা হচ্ছে কৌশিক রায় RTG, এর সঙ্গে RTG অ্যারোয়ানা নিয়ে আমার প্রথম আলাপ। আমার অনেক পুরনো একটা বন্ধু, এই আজকে বলেছে যে এরকম দাদার কাছে একটা অ্যাকোরিয়াম লিক হয়েছে, তো এটা সারিয়ে দে। তো সম্পর্কে একটু কিছু বল। আর আমি কি বলবো, আমি একজন ছোটখাটো চিকলেট সেলার, ঠিক আছে, হোলসেল। আমার সঙ্গে এর সম্পর্ক মাছের দরুনই, সেটা হচ্ছে গ্যালি স্ট্রিট গ্রুপ থেকে হয়েছিল। আমাদের যে ফেসবুকের গ্রুপ আছে, তো গ্যালি স্ট্রিটের গ্রুপ থেকে আমি তো জানতামই না ও হাওড়ারই ছেলে, আমি ভাবতাম কোথাও দূরে কোথাও থাকে। তারপর আস্তে আস্তে সম্পর্ক হলো, টাটাল ফাটাল মাছ আমাদের রেস। টাটাল মানে কিন্তু রেডিয়াস স্লাইডার, যেটা লিগ্যাল, যেটা আমেরিকান স্পিসিস, ইন্ডিয়ান স্পিসিস না। আমাদের বাবা ওয়েস্ট বেঙ্গলে, বললাম না বাকিটা, যাই হোক। তো ওই ধরুনই, তার উপর এই তো ব্রিডার বাবু না, জবে থেকে ওই ঘরে চেষ্টা করি টুকটাক আর কি, আপনি তো দেখেছেন। আসলে ও ছিল মানে মেরিনের করতো, ঠিক আছে। মানে আমি তো ওকে দেখে সেটাই অবাক হয়েছিলাম। মানে আমাদের সঙ্গে ওর পরিচয় হচ্ছে আমাদের নিয়ে কত হবে, 2.5 বছর 3 বছর হতে, তার বেশি তো কম, ঠিক আছে। তো আমাদের বয়সটাও তখন কম ছিল। তো আমি এবার অবাক হই, মানে এইরকম বয়সে একটা ছেলে নিজে মেরিন ট্যাঙ্ক বানাচ্ছে কারো সাহায্য ছাড়া। সব বাবা তোদেরই দৌলতে, তোরাই করেছিস। ইন্সপায়ার হয়ে ওই রকম ভাবে আস্তে আস্তে বন্ধুত্বটা বেড়েছে। এখন দেখেন, চেষ্টা করি আমি বিভিন্ন রকম অ্যাকোরিয়াম সারানো থেকে শুরু করে মাছ ব্রিডিং, মাছের উপর যাবতীয় চেষ্টা করে যাই, সেগুলো তো আমার ইউটিউব চ্যানেলে দিই। ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য, সকলকে অসংখ্য ধন্যবাদ। এরকমই আরো নতুন আর অন্যান্য একটা টপিক নিয়ে আবার একদিন হাজির হব। তো যাকে না দেখালেই নয়, আমাদের ক্যামেরা, বিশেষ করে ক্যামেরা যে ধরে, সেটা হচ্ছে আমার এই ভাইপো, যাকে ছাড়া হয়তো আমাদের এই কাজগুলো পুরোপুরি অসম্পূর্ণ। কারণ এ না থাকলে হয়তো এই জিনিসগুলো আমরা আজকে ক্যামেরার সামনে তুলেই ধরতে পারতাম না। ক্যামেরাটা আজকেও ধরেছে বলেই আজকে আমি এগুলোকে আপনাদের সকলকে দেখাতে পারছি। ক্যামেরা না থাকলে তো আমি এগুলো কোনোভাবেই শ্যুট করতে পারতাম না। তার জন্য আর একটা হেল্পিং হ্যান্ড দরকার। তো এর থেকে বড় হেল্পিং হ্যান্ড আমার কাছে আর সেরকম কেউ নেই। থ্যাঙ্কস গোস টু ভেরি মাচ থ্যাঙ্কস টু ইউ। তো যাই হোক, আমাদের কাজ মোটামুটি কমপ্লিট। এই আমাদের সেই কৌশিক রায়, আর এই হচ্ছে সাহিল দা। থ্যাংক ইউ দাদা।